नमस्कार आयुष मॉम्स कतार चैनल आरो एक नतून ब्लगे अपन स्वागत जाची हमें आची दीप्ति राय अपन साथे आज सकाल सकाल घूमथ उठे मन का आनंदे भरे गए जो देखे हमारे कूमड़ो लताते अनेक सुंदर कूमड़ो फुल फुटे जदिव एकसाथे सबगुलो फुल फुटे ना यरें एक दुटो को फुटे आज अवश्य दुटो फुटे तो कलेेक्ट कर रेखे दी चार दिन पाँच दिन पर एगुलो के एक बड़ा बनिए खाए कारण कूमड़ो तो है ना फुलटी झरे जाए तो घरे शीतर सकाल भावलम सकाले नाश्ता कि बनाना जाए तो आज के एक फापा पिठा बनिए निची ये पिठाटा बासार बाच्चार बाबार और खूब ही पचंद तो ये शुकनो चाल नहीं दें मध्य फापा पिठा बनिए निची और हाँ ये पतिलटा देखे ना ये क्योंकि एबारे हमें बांग्लादेशे गए ननदे वियेते तक बांग्लादेश आसार समय नहीं आसलम तो ये चाल नहीं जार कारण एरक एक सजे आटार मध्य को चालगुलो के गुड़ी कर निचि भापा पिठा जो बनाए और ये गुड़ा देखते मानी खेजुर गुड़ा जो रेखे ये बांग्लादेश नहीं आसा इटा अने के नलें गुड़ बड़े तो नारकेलटा लुलू मार्केट के लिए आसलम आ कि तो यार डेट प्राय एक दिन थे और नारकेलटार तो कल के राते नहीं आसि आज के अब्दि बना खेबे भापा पिठा बनिए आज के बसा नाश्ता करब और हाँ एबार 18 तारीखे आयुषेर बार्थडे गए हमें क्योंकि बार्थडे ओभव सेलिब्रेट करी कारण हे पिकनिके गए 18 तारीख हे कतारे नैशनल डे ए दिन इखाने प्रचुर प्रोग्राम थाके तो जदिओ एबार तेमन प्रोग्राम हयनी तो आमरा तो एकटा पिकनिके गिएछिलाम सेटा आपनादेर साथे शेयर करेछि जार कारणे बार्थडेटा बासाय सेलिब्रेट करिनि तार उपर आमादेर मनटाओ खराब छिलो आमार बदी भाइयेर छोटोखाटो एकटा अपारेशन हयेछिलो तो बदी भाईके निये हस्पिटाले आसा जा लागसे तो आयुष बोलते से मामी सुस्थ होले दें केकटा काटबे तो आज के सकाले भापा पिठा बनिए निच्छी आर छेलेटा ए बछर 9 बछर शेष हलो 10 बछरे पड़बे और ये डान्सटा देखते पाच्छेन एटा जखन आयुषेर सबे मात्र 3 बछर 6 मास तिन तखनकार समयकार धारणकृत भिडियो तो आमार मेमोरिते छिलो एटा भाबलाम यूट्यूबे रेखे दे आमार एई छोट्ट बाबाटा आज कत बड़ो हये गेलो जदिव आयुषेर बार्थडेटा एबार घर भावे सेलिब्रेट करब बदी भाई हस्पिटल के चले आसछे दुई दिन थाकार पर तो बदी भाई जेहेतु चले आसछे भावलाम आज के छोटोखाटो एक बासार प्रोग्राम करी और आयुष के बार्थडे गिफ्टो किने दे तो ओर साथे तो आमार अल टाइम कमिटमेंट थाके बछर शेषे ओके एक गिफ्ट देवा होबे जदि स्कूले भलो रेजल्ट करे एंड एक बार्थडे गिफ्ट दुटो मिले एकसाथे पाबे आर कि तो आज के और बाबार आमि ओके निये चले आसछि आमादेर पाशापाशी एक मार्केट एखाने होच्छे बाच्चादेर जत रकमेर साइकेल स्कूटी स्लीपार एवरीथिंग पावा जाए बाच्चादेर खेलना टाइपेर सब तो एखाने एसे आयुष रोशनी देखी सब टयसेर दिके हाथ बाड़ाच्छे मानी एदेर जा देखछे एरा सबई एदेर भालो लागतेछे आर कि सबई निते चाच्छे जदिओ ए स्केलेटटा ओ अत भालोभाबे चालाते पारबे ना मानी ब्यालेंस करते पारबे ना आमार भय लागे आमाके चालिये से देखाच्छे मा देखो आमि पारि आमाके किने दाओ आमि कि बाबा तुमि এটা ব্যালেন্স রাখতে না পারলে পরে আমি বিপদে পড়ে যাব তার থেকে ভালো তোমার সাইকেল নষ্ট হয়ে গিয়েছে তুমি একটা সাইকেল কিনো বোনকেও একটা সাইকেল কিনে দেই তো এখানে এসে দেখলাম বাবা ভালোই সাইকেলের দাম কোনটা 375 রিয়াল কোনটা 500 রিয়াল কোনটা আবার 900 রিয়ালও আছে তো দেখি বাজেটের মধ্যে আজকে দুই ভাই বোনকে দুটো সাইকেল কিনে দিব তো এখন ওরা পছন্দ করছে বিভিন্ন রকমের জিনিস স্কেটার তারপর হচ্ছে স্কুটি বোন ভাই মানে চাচ্ছে দোকানে যা আছে সবই নিয়ে যাবে একটাতে মন ভরবে না তবে আমার তো কমিটমেন্ট ছেলে মেয়ের সাথে দুটো যে সারা বছর তোমরা ভালো পারফরম্যান্স করলে ভালো রেজাল্ট করলে দেন বার্থডেতে একটা ভালো গিফট পাবে আয়ুষ অবশ্য এই 8-9 বছর এটা বুঝে গিয়েছে যে মা বছর শেষ না হলে আমাকে ভালো কিছু দিবে না আর অশ্বিনী মামুনিও আসছে পিঙ্ক কালার সাইকেল কিনবে সে অবশ্য ঘরে অশ্বিনীর একটা সাইকেল আছে কিন্তু ওই যে ভাইকে দিলে বোনকেও দিতে হয় না হলে ঘরে শুরু হয়ে যায় রণক্ষেত্র তো যাই হোক দুটার জন্যই নিব তারপর তো দেখা যাচ্ছে কোনটা বড় হচ্ছে কোনটা আবার ছোট হচ্ছে ব্যালেন্স তো হতে হবে না বাচ্চাদের তো দুটোর পছন্দ মতো নিয়ে নিলাম অশ্বিনীর জন্য একটা পিঙ্ক কালার সাইকেল আর আয়ুষের জন্য একটা গ্রিন কালার সাইকেল আর আসার পথে এই বার্থডে কেকটা নিয়ে আসছি এই যে এক্স মার্কস লেখা আমরাই বলেছি কারণ কিছুদিন আগে তো বড়দিন গেল তো সব মিলিয়ে 9 ইয়ার্সের বেবি বয় এখন আমাদের কেক কেটে নেবে
আর এই তো মামিও চলে আসছে, মামা চলে আসছে, উজ্জ্বল চলে আসছে। আমরা আজকে আয়েশার বার্থডেটা ঘরোয়াভাবে সেলিব্রেট করছি। সে কেক কাটে নাই, তার খুব মন খারাপ ছিল, তো ভাবলাম যে থাক কেকটা কেটে দেই। 18 তারিখে বার্থডে গিয়েছে আর কেক কাটছে আমার ছেলে আজকে 27 তারিখ, কারণ মামি অসুস্থ ছিল। সব মিলে আর কি আমাদের প্রোগ্রাম করার মতো মুড ছিল না, তো ছোটো করেই ঘরে আজকে কেক কেটে নিলাম। আর হ্যাঁ, ভাবতেছি ওকে খুশি করার জন্য বিকেলবেলা, এখন তো উইন্টার ভেকেশন, স্কুল বন্ধ, বিকেলে একটু বেরো হব, কাতারা কালচার ভিলেজ যাওয়ার ইচ্ছা আছে। সন্ধ্যার মধ্যে যেতে পারলে হয়তো দিনের আলোর প্রোগ্রামগুলো শেয়ার করতে পারবো, আর যদি একটু রাত্র হয়ে যায় তাহলে তো এখানে কালচারাল যে প্রোগ্রামগুলো হয় সেগুলোই দেখাবো। আর হ্যাঁ, ভাপা পিঠা যে বানিয়েছিলাম সেগুলো এখন ভাই আর বৌদিকে দিলাম। আর দুপুরের মেনুতে ছিল এখানে চাইনিজ ভেজিটেবল আর হচ্ছে আইল মাছের দু পেঁয়াজি আর এখানে চিকেন কষা। তেমন আর কিছু আজকে করিনি, আর রান্না তেমন শেয়ার করলাম না, কারণ আজকে আমি সময় পাইনি ভিডিওটা রেকর্ড করার, দেখেছিলেন বাহিরে গিয়েছি। আর কি বলবো, বার্থডে না করতেই আমার ছেলে প্রচুর গিফট চলে আসছে, এই টয়েসটা সমাপ্তি দিয়ে দিয়েছে। 18 তারিখ আমরা যে পিকনিকে গিয়েছিলাম না, সেদিন সমাপ্তি দিয়ে আয়ুষ এবং অশ্বিনী দুনো ভাই বোনকে টয়েসগুলো গিফট করেছে। এই ইয়েলো কালার টয়েসটা অশ্বিনীকে দিয়েছে, অনেক সুন্দর এই টয়েসটা। আর এই ট্রেনটা দিয়েছে আয়ুষকে বার্থডে উপলক্ষে। আর অশ্বিনী তো বোনাস, আয়ুষ যা পাচ্ছে অশ্বিনীও তাই পাচ্ছে। আর এই টয়েসগুলো দিয়েছে হচ্ছে উজ্জ্বল আয়ুষকে। আর হ্যাঁ, উজ্জ্বল কিন্তু আয়ুষকে আবার ড্রেসও কিনে দিয়েছে, অশ্বিনীকেও দিয়েছে। তো আর এই তো পিঙ্ক কালার সাইকেল, আর এই গ্রিন কালার সাইকেলটা ওর বাবা নিয়ে আসছে। তো বার্থডে তো অত ধুমধাম করে হয়নি, কিন্তু গিফটের পসরা দেখেছেন, প্রচুর গিফট পেয়েছে। যাই হোক, সন্ধ্যাও হয়ে গিয়েছে, ওদেরকে নিয়ে আমরা বের হয়ে গিয়েছি এখানকার কাতারার কালচারাল ভিলেজে। এখানে তো অল টাইমই প্রোগ্রাম হয়, তো আজকে চলে আসছি উইন্টার ফেস্টিভ্যাল উপলক্ষে এখানে যে যে প্রোগ্রামগুলো হচ্ছে তা দেখার জন্য। আর কি বলবো জানেন, এখন সে রাত 8টা বেজে গিয়েছে, যদি ওই প্রোগ্রামটা স্টার্ট হয় সন্ধ্যা 6টা থেকে, তো এসে জাস্ট আমরা এই গানগুলোই দেখতে পেয়েছি এখানে কালচারাল মানে সং এখানে। তো চলুন আর কথা না বাড়িয়ে কাতারার কালচারাল যে সংটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে এখানকার খুব জনপ্রিয় আরবি ভাষার উপর গান কাতারার। তো কালচারাল ভিলেজে ওদের এই তলোয়ারের ডান্স দেখানো হয়, আর সবাই যে এখানে ডোলগুলো দেখতে পাচ্ছেন এই ডোল বাজিয়ে গান করে আর কি, যা বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই খুব আনন্দ পায়। তো এগুলো দেখে দেখুন, আমরা এখন বাড়ি যাচ্ছিলাম, ঠিক তারই মধ্যে দেখতে পেলাম এখানে খুব পুরাতন মডেলের বিভিন্ন কান্ট্রির অনেক ট্রেডিশনাল গাড়ি তারা এখানে কালচারালের মধ্যে তুলে ধরেছে। যেমন এই গাড়িটা 1963 সালে সর্বফার্স্ট ইউএসএতে যে আবিষ্কার হয়েছিল সেটারই মডেল এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। ঠিক এখানে আরও অনেক রকমের গাড়ি, কোনটা কত সালে হয়েছে, কোনটা কত মডেল এবং কোন কান্ট্রিতে ফার্স্ট আবিষ্কার হয়েছে, A to Z লেখা আছে। যা নাকি এটা হচ্ছে ইউনাইটেড কিংডমের 1963 সালের একটা গাড়ি মডেল। এই গাড়িগুলো না আমাদের বাচ্চারা এখন এখানে এসে না দেখতে পেলে জানতই না যে কোন দেশে কোন গাড়িটার আবিষ্কার হয়েছে, কত সালে হয়েছে। তো ওগুলো তো দেখে আসলাম, আর যেতে যেতে এই শীতের দিনে এত সুন্দর ভুট্টা এখানে পোড়ানো হচ্ছে, দেখে তো কি বলবো, মনে হচ্ছিল যে বারবিকিউ পার্টির মতো এখানে ভুট্টার ওরা সেল করছে, লোকাল সেলার, এক একটা ভুট্টা প্রায় 15 রিয়াল 12 রিয়াল করে। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে চলে যাই, ভালো হাওয়া বইছে, আরেকদিন সন্ধ্যার আগে চলে আসব, আরও কাতারার কালচারাল ভিলেজে যা যা প্রোগ্রাম হয় তা দেখাবো। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন বাচ্চারা তাদের মনের মতন করে ড্রয়িং করছে, কে কোন কান্ট্রি থেকে এখানে আজকে পারফরমেন্স করেছে বা আসছে তাই লিখেছে আর কি। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর হ্যাঁ, এতক্ষণ অবধি যারা আমার ব্লগটার পাশে ছিলেন
যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, আয়ুষ্মান কাতার চ্যানেলের পাশেই থাকবেন।